এই দেখেন আগুন বাড়তেছে, এই যে ঠিক আছে, আগুন বেড়ে গেছে। এটা 600 নাম্বার গ্যাসের কিন্তু। আসসালামু আলাইকুম, আরসি অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি প্রতিটি রেফ্রিজারেন্ট এগুলোতে আগুন ধরে কিনা এগুলো বাস্তব প্রমাণ করে দেখাবো। তো আমরা 600 নাম্বার সিলিন্ডারটা নিলাম, এখানে এবার আমরা গ্যাস ওপেন করছি। অলরেডি গ্যাস বের হচ্ছে, একটু কমাই দিলাম আমি। এখান থেকে গ্যাস বের হচ্ছে, আমরা দেখি এবার দেখেন কীরকম আগুন ধরছে। আমি আর একটু কমাই দিই, তাহলে স্পষ্ট বোঝা যাবে। এই দেখেন আগুন ধরে আছে। এটা যদি বাড়াই, এই দেখেন আগুন বাড়তেছে, এই যে ঠিক আছে, আগুন বেড়ে গেছে। এটা 600 নাম্বার গ্যাসের কিন্তু। এই গ্যাসের ফ্লো বাড়াচ্ছে, আগুন বাড়তেছে, পুরো এলপি গ্যাসের মতো। ক্লিয়ার? তো এই গ্যাস দিয়ে যখন আপনারা কাজ করবেন তখন অবশ্যই সাবধানে কাজ করবেন, যাতে আগুনের উৎসের কাছাকাছি না থাকে। 600 নাম্বার গ্যাসে আগুন ধরে, এটা বাস্তব প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এই সিলিন্ডার থেকে হোস পাইপ দিয়ে এখানে আসতেছে, আর এটা দিয়ে এদিক দিয়ে আমি গ্যাসটা ফ্লো করতেছি। ক্লিয়ার? জি। তো আপনারা যখনই ফ্রিজে এই গ্যাস ব্যবহার করবেন, গ্যাস অবশ্যই সতর্কতার সাথে কাজ করতে হবে। আগুনের উৎস, গ্যাস অযথা খোলা, আবদ্ধ রুমে এই ফ্রিজের গ্যাস না ছাড়া ইত্যাদি দিক সচেতন থাকতে হবে। আমরা এখন 134 দেখি। ছাড়লাম গ্যাস, কমা দিই। গ্যাস যাচ্ছে, এখানে দেখুন 3400 আগুন ধরে না। আমি যদি আর একটু ছাড়ি, অনেক বেশি। দেখুন আগুন ধরে না, এই আগুনটাকে দূরে সরাই দিচ্ছে, কিন্তু গ্যাসে কোনো আগুন ধরে না। তাহলে আমরা জানলাম 134 আগুন ধরে না। ঠিক আছে? তো এই 410-এর রেফ্রিজারেন্টে আগুন ধরে কিনা এটা আমরা এখন বাস্তবভাবে দেখব। এখানে যে আগুন দেখা যাচ্ছে, যে দূরে যে আগুনটা যাচ্ছে, যে অতিরিক্তটা, এটা কিন্তু ফোর্স না, এটা আগুন ধরেছে। ঠিক আছে? এই যে আগুনটা ধরে থাকতেছে। তাহলে আমরা কিন্তু জানলাম 410-এও আগুন ধরে। বুঝতে পেরেছেন? ক্লিয়ার?